নন্দা শুনতে পাচ্ছি কিন্তু বারে বারে ডেকো না আমার সময় নেই একটুও না আজ খুশিতে আমার মন ভরে আছে সেই খুশি নিয়ে তোমার ঘরের মধ্যে যেতে চাই না ঘরের মধ্যে না যা বলতে হয় বাইরে থেকে বলো কোত ফুলের মালা গেঁথে পদ্মপাতায় ঢেকে এনেছি নিজে পরো আমাকে মানায় না আমার মালা রক্ত করবি আমি পর্বতের চূড়ার মতো শূন্যতাই আমার শোভা সেই চূড়ার বুকেও ঝর্ণা ঝরে তোমার গলাতেও মালা দুলবে জাল খুলে দাও ভিতরে যাব আসতে দেব না কি বলবে শীঘ্র বলো সময় নেই দূর থেকেই গান শুনতে পাচ্ছো কিসের গান পৌষের গান ফসল পেকেছে কাটতে হবে তারি ডাক পৌষ তো দেরে ডাক দিয়েছে আয় রে চলে আয় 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 পৌষ তো দেরে ডাক দিয়েছে আয় রে চলে আমি মাঠে যাব কোন কাজে লাগবো মাঠের কাজ তোমার যক্ষপুরীর কাজের চেয়ে অনেক সহজ সহজ কাজটাই আমার কাছে শক্ত সরোবর কি ফেনার নূপুর পড়া ঝর্ণার মতো নাচতে পারে যাও যাও আর কথা কয়ো না সময় নেই অদ্ভুত তোমার শক্তি যেদিন আমাকে তোমার ভান্ডারে ঢুকতে দিয়েছিলে তোমার সোনার তাল দেখে কিছু আশ্চর্য হইনি কিন্তু যে বিপুল শক্তি দিয়ে অনায়াসে সেইগুলোকে নিয়ে চুরো করে সাজাচ্ছিলে তাই দেখে মুগ্ধ হয়েছিল তবু বলি সোনার পিণ্ড কি তোমার এই হাতের আশ্চর্য ছন্দে সাড়া দেয় যেমন সাড়া দিতে পারে ধানের ক্ষেত আচ্ছা রাজা বলো তো পৃথিবীর এই মরা ধন দিনরাত নাড়াচড়া করতে তোমার ভয় হয় না কেন ভয় কিসের পৃথিবী আপনার প্রাণের জিনিস আপনি খুশি হয়ে দেয় কিন্তু যখন তার বুক চিড়ে মরা হাড়গুলোকে ঐশ্বর্য বলে ছিনিয়ে নিয়ে আসো তখন অন্ধকার থেকে একটা কানা রাক্ষসের অভিসম্পাত নিয়ে আসো দেখছো না এখানে সবাই যেন কেমন রেগে আছে কিংবা সন্দেহ করছে কিংবা ভয় পাচ্ছে অভিসম্পাত হ্যাঁ খুনো খুনি কারাকারের অভিসম্পাত সাপের কথা জানি নে এ জানি যে আমরা শক্তি নিয়ে আসি আমার শক্তিতে তুমি খুশি হও নন্দিনী ভারী খুশি লাগে তাই তো বলছি আলোতে বেরিয়ে এসো মাটির উপর পা দাও পৃথিবী খুশি হয়ে উঠুক আলোতে খুশি উঠল যেদিনে ধানের শীষে শীষের লেগে ধরারে খুশি ধরে না গো ধরারে খুশি ধরে না গো ওই যে উথলে মুড়ি হায় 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 নন্দিনী তুমি কি জানো বিধাতা তোমাকে রূপের মায়ার আড়ালে অপরূপ করে রেখেছেন তার মধ্যে থেকে ছিনিয়ে তোমাকে আমার মুঠোর ভিতর পেতে চাচ্ছি কিছুতেই ধরতে পারছি না আমি তোমাকে উল্টিয়ে পাল্টিয়ে দেখতে চাই না পারি তো ভেঙে চুরে ফেলতে চাই ও কি বলছো তুমি তোমার ওই রক্ত করবীর আভাটুকু ছেঁকে নিয়ে আমার চোখে অঞ্জন করে পড়তে পারিনি কেন সামান্য পাপড়িকটা আঁচল চাপা দিয়ে বাধা দিয়েছে তেমনি বাধা তোমার মধ্যে কোমল বলেই কঠিন আচ্ছা নন্দিনী আমাকে কি মনে করো খুলে বলো তো সে আর একদিন বলবো আজ তো তোমার সময় নেই আজ যাই না না যেও না বলে যাও আমাকে কি মনে করো বলো কতবার বলেছি তোমাকে মনে করি আশ্চর্য প্রকাণ্ড হাতে প্রচণ্ড জোর ফুলে ফুলে উঠছে ঝড়ের আগেকার মেঘের মতো দে
রঞ্জনকে দেখে তোমার মন যে নাচে সেও কি সে কথা থাক তোমার তো সময় নেই আছে সময় শুধু এই কথাটি বলে যাও সেই নাচের তাল আলাদা তুমি বুঝবে না বুঝবো বুঝতে চাই সব কথা ঠিক বুঝে বলতে পারিনি আমি যাই যেও না বলো আমাকে তোমার ভালো লাগে কি না হ্যাঁ ভালো লাগে রঞ্জনের মতোই ঘুরে ফিরে একই কথা এসব কথা তুমি বুঝো না কিছু কিছু বুঝি আমি জানি রঞ্জনের সঙ্গে আমার তফাতটা কি আমার মধ্যে কেবল জোরই আছে রঞ্জনের মধ্যে আছে জাদু জাদু বলছো কাকে বুঝিয়ে বলবো পৃথিবীর নিচের তলায় পিণ্ড পিণ্ড পাথর লোহা সোনা সেইখানে রয়েছে জোড়ের মূর্তি উপরের তলায় একটুখানি কাঁচা মাটিতে ঘাস উঠছে ফুল ফুটছে সেইখানে রয়েছে জাদুর খেলা দুর্গমের থেকে হীরে আনি মানি কানি সহজের থেকে ওই প্রাণের জাদুটুকু কেড়ে আনতে পারিনে তোমার এত আছে তবু কেবল এমন লোভের মতো কথা বলো কেন আমার যা আছে সব বোঝা হয়ে আছে সোনাকে জমিয়ে তুলে তো পরশমণি হয় না শক্তি যতই বাড়াই যৌবনে পৌঁছলো না তাই পাহারা বসিয়ে তোমাকে বাঁধতে চাই রঞ্জনের মতো যৌবন থাকলে ছাড়া রেখেই তোমাকে বাঁধতে পারতুম এমনি করে বাঁধনের রশিতে গাঁট দিতে দিতেই সময় গেল হায় রে আর সব বাধা পড়ে কেবল আনন্দ বাধা পড়ে না তুমি তো নিজেকেই জালে বেঁধেছো তারপর কেন এমন ছটফট করছো বুঝতে পারিনি বুঝতে পারবে না আমি প্রকাণ্ড মরুভূমি তোমার মতো একটি ছোট্ট ঘাসের দিকে হাত বাড়িয়ে বলছি আমি তপ্ত আমি রিক্ত আমি ক্লান্ত তৃষ্ণার দাহে এই মরুটা কত উর্বরা ভূমিকে লেহন করে নিয়েছে তাতে মরুর পরিসরই বাড়ছে ওই একটুখানি দুর্বল ঘাসের মধ্যে যে প্রাণ আছে তাকে আপন করতে পারছে না তুমি যে এত ক্লান্ত তোমাকে দেখে তো তা মনেই হয় না আমি তো তোমার মস্ত জোরটাই দেখতে পাচ্ছি নন্দিন একদিন দূর দেশে আমারই মতো একটা ক্লান্ত পাহাড় দেখেছিল বাইরে থেকে বুঝতেই পারিনি তার সমস্ত পাথর ভিতরে ভিতরে ব্যথিয়ে উঠেছে একদিন গভীর রাতে ভীষণ শব্দ শুনলুম যেন কোন দৈত্যের দুঃস্বপ্ন গুমড়ে গুমড়ে হঠাৎ ভেঙে গেল সকালে দেখি পাহাড়টা ভূমিকম্পের টানে মাটির নিচে তলিয়ে গেছে শক্তির ভার নিজের অগচরে কেমন করে নিজেকে পিষে ফেলে সেই পাহাড়টাকে দেখে তাই বুঝেছিল আর তোমার মধ্যে একটা জিনিস দেখছি সে উল্টো আমার মধ্যে কি দেখছো বিশ্বের ফাঁসিতে নাচের যে ছন্দ বাজে সেই ছন্দ বুঝতে পারলুম না সেই ছন্দে বস্তুর বিপুল ভার হালকা হয়ে যায় সেই ছন্দে গ্রহ নক্ষত্রের দল ভিখারী নট বালকের মতো আকাশে আকাশে নেচে বেড়াচ্ছে সেই নাচের ছন্দেই নন্দিনী তুমি এমন সহজ হয়েছ এমন সুন্দর আমার তুলনায় তুমি কতটুকু তবু তোমাকে ঈর্ষা করি তুমি নিজেকে সবার থেকে হরণ করে রেখে বঞ্চিত করেছো সহজ হয়ে ধরা দাও না কেন নিজেকে গুপ্ত রেখে বিশ্বের বড় বড় মালখানার মোটা মোটা জিনিস চুরি করতে বসেছি কিন্তু যে দান বিধাতার হাতের মুঠির মধ্যে ঢাকা সেখানে তোমার চাপার কলির মতো আঙুলটি যতটুকু পৌঁছয় আমার সমস্ত দেহের জোর তার কাছ দিয়ে যায় না বিধাতার সেই বদ্ধ মুঠো আমাকে খুলতেই হবে তোমার এইসব কথা আমি ভালো বুঝতে পারিনি আমি যাই আচ্ছা যেও কিন্তু জানলার বাইরে হাত বাড়িয়ে দিচ্ছি তোমার হাতখানি একবার এর উপর রাখো না না তোমার সবখানা বাদ দিয়ে হঠাৎ একখানা হাত বেরিয়ে এলে আমার ভয় করে কেবল একখানা হাত দিয়ে ধরতে চাই বলেই সবাই আমার কাছ থেকে পালিয়ে যায় কিন্তু সব দিয়ে যদি তোমাকে ধরতে চাই ধরা দেবে কি নন্দিনী তুমি তো আমাকে ঘরে যেতে দিলে না তবে কেন এসব বলছো আমার অনুপকাশের উজান ঠেলে তোমাকে ঘরে আনতে চাইনি যেদিন পালের হাওয়ায় তুমি অনায়াসে আসবে সেই দিন আগমনীর লগ্ন লাগবে সে হাওয়া যদি ঝড়ের হাওয়া হয় সেও ভালো এখনো সময় হয়নি আমি তোমাকে বলছি রাজা সেই পালের হাওয়া আনবে রঞ্জন
তোমার রঞ্জন যে ছুটি বই নিয়ে বেড়ায়, সেই ছুটিকে রক্ত করবীর মধু দিয়ে ভরে রাখে কে আমি কি জানি নে। নন্দিন, তুমি তো আমাকে ফাঁকা ছুটির খবর দিলে, মধু কোথায় পাবো? আজ আমি তবে যাই। না, এই কথাটার জবাব দিয়ে যাও। ছুটি কি করে মধুতে ভরে তার জবাব রঞ্জনকে চোখে দেখলেই পাবে, সে বড় সুন্দর। সুন্দরের জবাব সুন্দরই পায়, অসুন্দর যখন জবাব ছিনিয়ে নিতে চায় বিনার তার বাজনা ছিড়ে যায়। আর নয় যাও, তুমি চলে যাও, নইলে বিপদ ঘটবে।